আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সবার জন্য সহজ একটা পিৎজা রেসিপি নিয়ে আসলাম, তাও আবার ওপেন ছাড়া গ্যাসের চুলায়। আপনারা আমার এই পিৎজা রেসিপি ফলো করলে যে কেউ পিৎজা বানাতে পারবেন। আশা রাখি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিলাম, দিয়ে দিলাম চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি, তার মানে হাফ কাপের চেয়েও কম। আর দিয়ে দিলাম ইস্ট আমি 1 টেবিল চামচ দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল। আর এখন দিয়ে দিব আমি আটা দিলাম 2.5 কাপের মতো, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি এই যে অ্যাড করে নেব। সবটুকু পানি আমি একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে তারপরে আমি এভাবে ডো তৈরি করে নেব। ডোটা আমি বেশি টাইট করব না, আবার একদম নরম করব না। এই যে ঠিক এরকম একটা ডো তৈরি করে নেব। উপরে দিয়ে আমি হালকা একটু সয়াবিন তেল দিয়ে তারপরে এইভাবে মেখে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্যে। আমি আবারও ছোট একটা বাটি নিলাম, এখন দিয়ে দিব ব্রয়লার চিকেন। হাড় ছাড়া আমি এখানে প্রায় হাফ কেজির মতো নিয়েছি। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো। আর দিয়ে দিব আদা রসুন বাটা, এখানে 1 টেবিল চামচ দিয়েছি আমি। আর দিলাম গরম মশলা হাফ টেবিল চামচ। আর কালো গোলমরিচ গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। এখানে দিলাম সয়া সস আমি প্রায় 3 টেবিল চামচের মতো। আর ভিনেগার দিব আমি 2 টেবিল চামচের মতো। আপনাদের কাছে ভিনেগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিলাম রান্না করা সাদা তেল 1 টেবিল চামচের মতো, দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এই যে ঠিক এভাবে আপনারা মেখে নেবেন। আর দিয়ে দিব টেস্টি সল্ট, এখানে আমি হাফ টেবিল চামচের চেয়েও কম দিয়েছি। এখন ভালোভাবে মেখে আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম, আর চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হালকা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি চিকেনগুলো, দিয়ে তারপরে আমি নেড়ে ছেড়ে রান্না করে নেব। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, এখন আমি একটু নেড়ে ছেড়ে তারপরে ডেকে দিব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্যে। দেখুন অল্প অল্প করে পানি উঠতে শুরু করে দিয়েছে। এই যে 5 মিনিট আমি রান্না করার পরে দেখুন কতটা পানি উঠেছে। এখন আমি এই পানিটাকে শুকিয়ে ফেলবো। এই যে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ভালোভাবে পানিটা শুকিয়ে আসলে আমি তারপরে চুলাটা বন্ধ করে দেব, তার মানে আমার রান্নাটা হয়ে যাবে। এই যে রান্নাটা হয়ে গেছে। এখন আমি পিৎজাটাকে সাজিয়ে নিব, ডোটাকে দেখুন আমি এভাবে আবারও কিছুক্ষণ মতে নেব। আর এই থালার মধ্যে করে আমি আজকে পিৎজা তৈরি করব, তার জন্য থালাতে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর ডোটাকে আমি বেলুন দিয়ে বেলে তারপরে আমি রুটি তৈরি করব না, আমি হাত দিয়ে এভাবে টেনে টেনে তারপরে এইভাবে আমি সমান করে দেব। এখানে আমি মেয়োনিজ নিয়েছি 3 টেবিল চামচ। আর এখানে নিয়ে নিব সস আমি 2 টেবিল চামচ। দুটো একসাথে মিক্স করে তারপর আমি এভাবে চারদিকে এভাবে আমি লাগিয়ে নেব। অনেক সময় সাইডটা কিন্তু একটু মোটা থাকে, তার জন্য আমি ভিতরে এভাবে একটা সস তৈরি করে তারপরে ভিতরে দিয়ে দিলাম, যাতে করে খেতে ভালো লাগে। আর কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ছিদ্র করে দিলাম, দিয়ে দিলাম সস। আমি এখানে হট সস দিলাম, তারপরে দিয়ে দিলাম চিকেন গুলো। আর এখন দিয়ে দিব আমি চিজটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আগে থেকে। এখন দিব ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম আমি দিলাম, আর দিলাম টমেটো। এখানে আমি পেঁয়াজ রিং করে কেটেছি সেটাও দিয়ে দিলাম।
এই যে সাজানো হয়ে গেছে, এখন আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটার উপরে তাওয়াটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছি ভালোভাবে। এখন আমি থালাটা বসিয়ে ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য আমি ঢেকে দিব, যেহেতু আমার পিৎজাটা বড়। আর চুলার হিটটা আমি প্রথমে একটু বাড়িয়ে দিলাম প্রায় 2 মিনিটের মতো, পরে আমি লো হিটে দিয়ে রেখে দিলাম। এই যে আমার পিৎজাটা আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে পিৎজাটা ডাবল হয়ে গেছে ফুলে। আর দুঃখিত, কোনো কারণে আমার ভিডিওটি এই যে কেটে আপনাদেরকে দেখাতে পারিনি, পিৎজাটা ভিডিওতে আসে না, তার জন্য দুঃখিত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।